রাতের আধার চিরে যেদিকে চোখ যায় শুধুই আগুন। যুক্তরাষ্ট্রে হাওয়াই অঙ্গরাজ্যের বিগ আইল্যান্ড এখন ফুটন্ত অগ্নিগর্ভ। লাভা গ্রাস করে নিচ্ছে দ্বীপের বিস্তীর্ণ অঞ্চল। প্রায় ৩ মাস বিরতির পর গেল রোববার জেগে ওঠে হাওয়াইয়ের কিলাউইয়া আগ্নেয় পর্বত। কয়েক দফা শক্তিশালী ভূকম্পন দিয়ে শুরু, এরপর থেমে থেমে বের হতে থাকে ছাই আর ধোঁয়া। চারদিক লাভার নদীতে রূপ নিতে খুব বেশি সময় নেয়নি আগ্নেয় পর্বতটি। ৩ দিনে কেবলই বেড়েছে লাভা। অগ্ন্যুৎপাত শুরুর পর থেকে ভয়াবহতার সঙ্গে ক্যামেরার চোখে ধরা পড়েছে কিলাউইয়ার বহমান ফুটন্ত লাভার সৌন্দর্য। ভিডিও প্রকাশ করেছে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS। উৎগীরণের তীব্রতা বাড়তে থাকায় সর্বোচ্চ সতর্কতাও জারি করেছে সংস্থাটি। হাওয়াই দ্বীপের বিগ আইল্যান্ডে বন্ধ থাকা একটি জাতীয় উদ্যানের অবস্থান কিলাউইয়ার। পৃথিবীর অন্যতম সক্রিয় আগ্নেয়গিরি এটি। চলতি বছর জানুয়ারি ও জুন মাসেও ব্যাপক অগ্ন্যুৎপাত হয় কিলাউইয়া থেকে। এর মধ্যে জানুয়ারির অগ্ন্যুৎপাত চলে টানা মার্চ মাস পর্যন্ত। সবশেষ ২০১৯ সালে কয়েক দফা ভূমিকম্পের পর কিলাউইয়ায় তীব্র অগ্ন্যুৎপাত শুরু হলে বিধ্বস্ত হয় কয়েক হাজার বাড়িঘর ও দোকানপাট। গেল অগস্ট মাসেই লাতিন আমেরিকার দেশ পেরুতেও জেগে উঠেছিল দেশটির সবচেয়ে সক্রিয় উবিয়ান্স আগ্নেয়গিরি। প্রায় ১১,৫০০ ফুট উঁচুতে পৌঁছেছিল আগ্নেয়গিরির ধোঁয়া আর ছাই। ৪ দফা বিস্ফোরণের পর জুলাই থেকেই উবিয়ান্সে জারি ছিল টানা ২ মাসের জরুরি অবস্থা। নুজহাত কামাল, এখন বিশ্ব। Be a show stealer.